السلام عليكم ورحمة الله تعالى وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين अद्दो कारायजित आजकल अजीम शान आला हजरत कन्फारेंस आमंत्रित अतिथिवृंद उलमाए कराम विभिन्न दरबार मशाइख निजाम उपस्थित नबी प्रेमिक वली प्रेमिक ईमानदार भाईरा अस्सलामु अलैकुम रहमतुल्लाहि तआला व बरकातुहु। अल्लाह पाकेर रहमतेर दरबारे प्रथमे शुक्रिया आदाय करे एकबार बोली अल्हम्दुलिल्लाह। जे टाइटेले आमाके भूषण करा हयेछे तरुण जरा माठे मैदाने खेदमते आछे सकलेर पक्ष थेके ओलामाए किराम जरा मौजूद आछेन आकाबिर जरा मौजूद आछेन ओनादेरके सामने रेखे दोआ नेवार आशाय शुद्ध एकटा कथाय बोलते चाई आमादेर नामेर आगे पीछे जतगुला टाइटेल विशेषण आपनारा महब्बत करे जोग करिए दें सब किछुई आल्लाह पाके रहमत आमार दयाल नबीजीर दया एवं मा बाबा सह समस्त आकाबिरदेर दोआर कारणे ए टाइटेलगुलो जोग हय। कोनो विशेष योग्यता आमादेर कारोर मध्ये नेई आमादेर एकटाई प्रचेष्टा बर्तमान जुगेर साथे ताल मिलिए सुन्नियत के प्रेजेंट करा आनाचे कानाचे सब जगह पौंछाय देवा आमादेर लक्ष्य से लक्ष्य के सामने निये एगिए जेते आकाबिर जरा आछेन ओनादेर सकलेर दोआ कामना करछि। आज के जे कन्फारेंसे आमरा उपस्थित हयेछि शुधु एकटी कथा बोलते चाई जखनी इमाम आहले सुन्नत इमाम आला हजरतेर शाने कटूक्ति बेड़े गेछे अल्लाह की मेहरबानी उनार शानेर कन्फारेंसो बेड़े गेछे। जतो बातिलेरा दुश्मनेरा उनार शान के घटाते लागलो केमन जानी बार बार बांगलार जमीने से शानटा आरो बेड़े जेतेई लागलो कारण उनार साराटा जीवन अतिबाहित होयेछे दयाल नबी मुस्तफार कदमे पाकेर मोहब्बतेर मध्ये प्रत्येकटा सेकेंड अतिबाहित होयेछे नबीर मोहब्बते उनार किताबे उनार कलामे उनार जीवन चरित्रे सर्व जगह देखले इश्के मुस्तफार छुआ देखा जाए। कथा बोलें ठीक ना बेठी ओई छुआ के ओई निदर्शन के ओई दर्शन के सामने रेखे आमरा जेनो एगिए जेते पारि मोहब्बतेर बार्ता निये आल्लाह पाक आमादेर सबाइके से तौफिक दान करुक आमीन। परिशेषे आजकेर ए आला हजरत आजिमुशान कन्फारेंस के दरबारे बारिया शरीफेर पक्ष थेके एकत्रता घोषणा करे आमी ओदम गुनहगार दोआ निये सकलेर काछ थेके विदाय निच्छि। आसलामु आलाइकुम ओ रहमतुल्लाहि तआला ओ बरकातुहु। अस्सलामु आलाइकुम ओ रहमतुल्लाहि ओ बरकातुहु। الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه الطيبين الطاهرين ومن اتبعهم بإحسان إلى يوم الدين ثم أما بعد আজকের এই মহা সম্মানিত আলা হযরত কনফারেন্সের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আহলে সুন্নাহ ওয়াল জামাআতের শ্রদ্ধেয় মহা সম্মানিত উলামায়ে কেরাম এবং উপস্থিত নবী প্রেমিক ওলি আউলিয়া প্রেমিক এবং আহলে বাইত প্রেমিক সুন্নি মুসলমান ভাইয়েরা বাবারা সময় খুবই সংকীর্ণ দীর্ঘ করা যাবে না সংক্ষেপে দুই চারটা কথা বলবো বলে ইনশাআল্লাহ শেষ করব। আলা হযরত রাহিমাহুল্লাহ সম্পর্কে আলোচনা হয়েছে এবং আরও হবে আমাদেরকে একটা বিষয় অবশ্যই বুঝতে হবে সেটা হচ্ছে ইমাম আলা হযরত রাহিমাহুল্লাহ ওনার সারাটা জীবন ব্যয় করেছেন ইলমের পেছনে জ্ঞানের পেছনে কুরআন সুন্নাহ সহ ইসলামী জ্ঞানের বিভিন্ন বিষয়ে এবং শুধুমাত্র ইসলামী জ্ঞান নয় বরং জ্ঞান বলতে যা বোঝায় সাধারণ অন্যান্য সকল বিষয়েও গবেষণা করে করে ইমাম আলা হযরত রাহিমাহুল্লাহ ওনার জীবন অতিবাহিত করেছেন। এখন ওনার অনুসারী হিসেবে ওনার ভক্ত হিসেবে আশিক হিসেবে ওনার প্রেমিক হিসেবে আমরা যদি জ্ঞানের সেই ধারাটাকে আমরা যদি ছেড়ে দেই এবং সেই জ্ঞানের পথে এগিয়ে যাওয়ার জন্য আমরা নিজেদেরকে প্রিপেয়ার না করি তাহলে আমরা কখনোই খাঁটি আলা হযরত প্রেমিক হতে পারবো না।
এখানে আমরা যারা উপস্থিত আছি আমি দেখতে পাচ্ছি বেশিরভাগই মাদ্রাসা স্টুডেন্ট আমাদেরকে ফ্রম দা ভেরি বিগিনিং একদম শুরু থেকে আমাদেরকে এইটা একদম নিজের মধ্যে প্রবল ভাবে আমাদেরকে গেঁথে নিতে হবে যে আমাদেরকে জ্ঞানের পথের পথিক হতে হবে আমরা এমন কোন কথা বলবো না যে কথার সাথে কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক নাই এমন কোন কথা বলবো না যে কথা আন্দাজে আন্দাজে বলা হচ্ছে বরং আলা হযরত প্রেমিক হিসেবে আমরা যা বলবো আমাদের প্রতিটি কথার পেছনে কোরআন সুন্নাহর দলিল থাকতে হবে আইমায়ে মুজতাহিদিনের সাপোর্ট আমাদের কথার পেছনে থাকতে হবে আর যদি সেই জায়গায় আমাদেরকে পৌঁছাতে হয় তাহলে কোরআন সুন্নাহর রিসার্চ করা ভিন্ন আমাদের দ্বিতীয় কোনো রাস্তা নেই এটা তো প্রথম কথা দ্বিতীয় আরেকটা কথা সংক্ষেপে বলছি আমি আমার মসজিদে আলোচনা করেছিলাম ফেসবুকে অলরেডি এসেছে দীর্ঘ আলোচনা করেছি আলা হযরত রাহিমাহুল্লাহকে রদ করার জন্য একজন দেওবন্দি একজন মুরব্বী যাকে দেওবন্দের এবং কওমি ঘরানার হুজুরেরা তাকে বর্তমান সময়ের সেরা মুহাদ্দিস মনে করেন আলা হযরত রাহিমাহুল্লাহকে রদ করতে গিয়ে ইমাম আলা হযরত রাহিমাহুল্লাহকে খণ্ডন করতে গিয়ে এবং মূলত ইমাম আলা হযরত রাহিমাহুল্লাহকে নয় বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইলমে গায়েব দিয়েছেন গায়েবের জ্ঞান যে দিয়েছেন সেই বিষয়টাকে রদ করতে গিয়ে সেই দেওবন্দি পন্থী কওমি সেই আলিম যাকে তার অনুসারীরা এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস মনে করে ওই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক দেয়া সেই ইলমে গায়েবকে অস্বীকার করতে গিয়ে বুখারী এবং মুসলিম শরীফের কমপক্ষে চারখানা হাদিসকে ওই ব্যক্তি সরাসরি অস্বীকার করেছে এবং একজন দুইজন নয় বরং চার চারজন সাহাবী থেকে বুখারী মুসলিম শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত মা কানা ওয়া মা হুয়া কায়েন সৃষ্টির শুরুতে কি ছিল এবং জান্নাতবাসী জান্নাতে প্রবেশ করা পর্যন্ত জাহান্নামবাসী জাহান্নামে প্রবেশ করা পর্যন্ত কি কি হবে না হবে দয়াল নবী কোন কিছু বলতে বাকি রাখেন নাই কিন্তু ওই ব্যক্তি একদম স্পেসিফিক্যালি বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাকি কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সেই জ্ঞান নাকি দয়াল নবীর কাছে ছিল না জোরে সুরে বলুন আলহামদুলিল্লাহ আলা হযরত রাহিমাহুল্লাহ যেইভাবে তখনকার সময়ের দেওবন্দি মৌলভীদের সেই সকল গুস্তাখের বিরুদ্ধে কলম ধরেছিলেন আমাদেরকে সেই কলম হাত থেকে ছেড়ে দিয়ে হবে না বর্তমান সময়েও আলা হযরত প্রেমিক যারা আছেন আমাদেরকে দয়াল নবীজির শান ও মান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুউচ্চ সেই মর্যাদাকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক সেই কলমকে অবশ্যই অবশ্যই আমাদের হাতে রাখতে হবে কোরআন সুন্নাহ মোতাবেক দয়াল নবীজির শান ও মানে কেউ যেন কোন ধরনের কোন গুস্তাখ বেয়াদবি না করতে পারে আলা হযরত প্রেরিত হিসেবে আমাদেরকে সেই যুদ্ধ সেই জিহাদ সেই সাধনা সেই সংগ্রাম আমাদের সকলকে চালিয়ে যেতে হবে এইটাই হোক আমাদের একমাত্র পণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইমাম আলা হযরত রাহিমাহুল্লাহর রূহানি ফায়েজ যেন দান করেন সবাই বলি আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু